শিক্ষক দিবস, টিচার্স ডে। টিচার শব্দটা আমার কাছে খুব অন্যরকম একটা মাত্রা এনে দেয়। আমি নিজে এই পেশার সঙ্গে যুক্ত সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই টিচার শব্দটার মধ্যে ওই আর এই লেটারটা নিয়ে। আর লেটারটার মানে হচ্ছে রেসপন্সিবিলিটি। সো টিচার যারাই, তাদের মধ্যে অদ্ভুত একটা দায়িত্ব বোধ থেকে যায়, আর এটা না থাকলে টিচার হওয়াই যায় না। তাই 5th September দিনটা আমার কাছে এক অবর্ণনীয় আনন্দের দিন, শ্রদ্ধা জ্ঞাপনের দিন। যাদের কাছ থেকে শিখে আমি বড় হয়েছি, মনে পড়ে সেই ছোট্টবেলা থেকে যতটুকু শিখেছি, যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ক্লান্তিহীন প্রচেষ্টার মাধ্যমে আজকে আমি এই জায়গায়, তাদের চরণে শতকোটি প্রণাম। আর যাদেরকে কিছু আমি শেখাতে পারছি, যদিও আমি নিজে কখনো টিচার বলে মনে করি না, কারণ আমার সেই যোগ্যতা নেই। সেই আমার ছোট্ট ছোট্ট ছাত্রদের, ছাত্রীদের, এবং শুধু স্কুল নয়, কলেজ নয়, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যারা আমার কাছ থেকে কিছু না কিছু পেয়েছে, তাদেরকে আজকের দিনে বুক ভরা ভালোবাসা এবং স্নেহ ও জীবনে বড় হয়ে ওঠার জন্য শুভকামনা। আসলে শুধু 5th September টিচার্স ডে নয়, সারা বছর ধরেই আমরা টিচারদের শ্রদ্ধা জানতে পারি, তাদের কথাগুলো মেনে চলতে পারি, সেটাই হলো টিচার্স ডের অ্যাকচুয়াল মানে। আজকে আমার একটা কবিতা যেটা আমি লিখেছি, অনুপ্রেরণা। এই অনুপ্রেরণা কবিতাটি আমি আমার টিচারদের উৎসর্গ করছি। অনুপ্রেরণা। প্রভাতকালে জেগে উঠে মেললাম নয়ন, দেখিনু ভরিয়া আছে আমার কানন, তোমার অমূল্য যত্নে ভরা মূল্যবান বাণী, প্রতিদিনের পথ চলার মাঝে চিরটা কাল তা আমি মানি। তোমার আসনখানি শত কোলাহল মাঝে, তোমার নিঃশব্দ সভা নিস্তব্ধ বিরাজে, অসীম জলরাশি মাঝে যখন আমি হারিয়েছিলাম দিশা, প্রদীপের বিচ্ছুরিত আলো ছিল উজ্জ্বল, বাইরে তখন ঘোর আধার অমানিশা। অঙ্কুরিত বীজকে তুমি তুলেছ জাগায়, মুকুলে প্রস্ফুট বর্ণে দিয়েছ রাঙায়, তোমার অনুপ্রেরণার স্বাক্ষর আকাশেই ক্ষণগুলি, অসীমের চিহ্ন লিখে গেছ সেগুলো আজ লই তুলি। নিজের হাতে শিখিয়েছ তোমার অমোঘ স্বরগুলি, দিয়েছ মানুষ হওয়ার শিক্ষা, দিয়েছ বিবেকের তুলি। অনুপ্রেরণার অলঙ্কারে ধন্য করেছ এ অধম দাসে, তোমার নিরন্তর সফল চেষ্টায় আর নিষ্ফল প্রয়াসে, আজ আমার অন্তরের নিবেদিত প্রাণ প্রাচুর্যময় শিক্ষা তব চরণে, যা কিছু ছিল অর্পণ করলাম চিরদিন রাখিব স্মরণে। শিক্ষক আমি তবু রয়ে গেছি আজও ছাত্র, গভীর গোপনে মোর বিদ্যা তোমারই দান, মোর শিক্ষা নিবেদন করলাম তব নীরব চরণে। নমস্কার।